অনেক দূরে পাহাড় আর নদীর মাঝে ছিল এক বিশাল জঙ্গল। নাম তার সবুজ বন। এই জঙ্গলটা শুধু গাছপালার পশু পাখিতে ভরা ছিল না, এখানে ছিল বন্ধুত্ব, বুদ্ধি আর রহস্যে ভরা এক আলাদা দুনিয়া। সবুজ বনে থাকত বুদ্ধিমান কাক কালু, সাহসী হাতি গজুমামা, চালাক কিন্তু লোভী শেয়াল ফিকু, সোজাসাপটা হরিণ চঞ্চলা আর মিষ্টি গানের টিয়া পাখি মিঠু। সবাই মিলেমিশে থাকত, শুধু শেয়াল ফিকু একটু অন্যরকম, সবসময় ভাবত কিভাবে নিজের লাভ করা যায়। একদিন হঠাৎ জঙ্গলে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। নদীর পানি কমে যাচ্ছে, ফলের গাছ শুকিয়ে যাচ্ছে, আর রাত হলে জঙ্গলটা অস্বাভাবিকভাবে অন্ধকার হয়ে যাচ্ছে। সব পশু পাখি ভয় পেয়ে গেল। হাতি গজুমামা গম্ভীর গলায় বলল, এটা কোনো সাধারণ ব্যাপার না, নিশ্চয়ই এর পেছনে কোনো রহস্য আছে। কাক কালু আকাশে উড়ে চারদিক দেখে এলো, ফিরে এসে বলল, আমি পাহাড়ের গুহার কাছে কালো ধোঁয়া দেখেছি। আসলে এই সব কিছুর পেছনে ছিল শেয়াল ফিকু। সে পাহাড়ের গুহার ভেতরে জমা করছিল খাবার আর পানি, আর নদীর পথ বন্ধ করে দিয়েছিল পাথর দিয়ে। সে ভাবছিল, সবাই যখন কষ্টে থাকবে তখন আমার কাছে আসবে সাহায্যের জন্য। কিন্তু ফিকু জানত না, বুদ্ধি আর একতা তার থেকেও বড় শক্তি। টিয়া মিঠু গাছের ডালে বসে সব শুনে ফেলেছিল। সে উড়ে গিয়ে কাক কালুকে সব বলল। কালু বলল, ঠিক আছে, এবার সবাইকে নিয়ে সত্যটা বের করতেই হবে। হরিণ চঞ্চলা দ্রুত দৌড়ে খবর পৌঁছে দিল সবাইকে। সব পশু পাখি একসাথে জড়ো হলো। হাতি গজুমামা গুহার সামনে গিয়ে বলল, ফিকু, আর লুকোনোর দরকার নেই, আমরা সব জানি। ভয়ে কাঁপতে কাঁপতে শেয়াল ফিকু বেরিয়ে এলো। সে মাথা নিচু করে বলল, আমি ভুল করেছি, লোভ আমাকে অন্ধ করে দিয়েছিল। গজুমামা পাথর সরিয়ে নদীর পথ খুলে দিল। আবার নদী বইতে লাগল, গাছগুলো সবুজ হয়ে উঠল। সব পশু পাখি আনন্দে নাচতে লাগল। টিয়া মিঠু গান গাইল, কাক কালু আকাশে চক্কর দিল, হরিণ ছুটে বেড়াল, আর শেয়াল ফিকু প্রতিজ্ঞা করল আর কখনো প্রতারণা করবে না। সবুজ বনে আবার শান্তি ফিরে এলো। শিক্ষা, লোভ ধ্বংস ডেকে আনে, আর একতা আর সততা বাঁচিয়ে তোলে।